গ্রাম, গ্রামের মানুষ আর গ্রামের পরিবেশ এই সবকটি জিনিসই আমার কাজের অঙ্গ। তাই বেশিরভাগ সময়টাই কাটাই গ্রামেতে। এখন আমি আছি আসামের কোকরাঝারে। আর কোকরাঝারেই একটি কাজ সেরে ফেরার পথে একটি ক্যানেলে প্রবাহমান জল দেখে জানতে ইচ্ছা হলো এই জলের উৎসটা কী। তারপর কাছেই গ্রামের একজন মানুষকে পেলাম, যে মানুষটির কাছে জানতে পারলাম এই জলের উৎসটি। আর সেই জলের উৎসটি জানার পর জায়গাটি এক্সপ্লোর করার ইচ্ছা হলো। তো সেই জায়গাটির এক্সপ্লোর করার ভিডিওটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটির শেষে এই জায়গাটির এক্স্যাক্ট লোকেশন কোথায় সেটা আমি জানাবো। ভিডিওটি দেখুন আর দেখার পর অবশ্যই কমেন্টে জানাবেন জায়গাটি কেমন লাগলো। আমি আবারও বলছি, এই জায়গাটি চিরাচরিত কোনো পপুলার জায়গা নয়, গ্রামের মাঝে একটি জায়গা। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। আর অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই যদি আপনাদের মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্রামের সরু রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি জলের সেই উৎস খোঁজার উদ্দেশ্যে। এই যে দুজনকে দেখতে পাচ্ছেন, একজন হলো আমারই সহকারী স্টাফ আর একজন হলো আমাদের গাড়ির পাইলট। ওই গাড়ির যিনি পাইলট আছেন উনি এখানকার লোকালি মানুষ, তো উনি এখানকার ভাষা সম্পর্কেও অনেক বেশি ওয়াকিবহল, তো উনিও আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। গ্রামে আর এই জঙ্গলের মধ্য দিয়ে এই সরু রাস্তা দিয়ে হেঁটে যেতে বেশ ভালোই লাগছিল। আর মনের মধ্যে একটা উত্তেজনা কাজ করছিল যে এই রাস্তার শেষে আমরা কোথায় গিয়ে পৌঁছাবো। আজ পর্যন্ত আমরা যে সমস্ত জায়গায় ঘুরেছি সেই সমস্ত জায়গায় আমাদের আগে থেকে জানা ছিল। আর আজকে আমরা এমনই একটা জায়গার উদ্দেশ্যে যাচ্ছি যে জায়গা সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, কোনো হোমওয়ার্ক নেই। এখান থেকেই আমরা জলের শব্দ পাচ্ছিলাম, বুঝতে পারছিলাম যে কোনো একটা ওয়াটারফল আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমাদের পাইলট সাহেব আমাদেরকে বললেন সাথে করে একটি টাওয়াল বা গামছা আনলে ভালো হতো, সাথে একসাথে স্নানটাও সেরে নেওয়া যেত। এবার আমরা কয়েকটি বাইক দাঁড়িয়ে থাকতে দেখলাম। এই বাইকগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখে আমাদের মনে হলো যে কিছু মানুষ আগে থেকেই এখানে উপস্থিত আছে। আমরা যত এগোচ্ছিলাম জলের শব্দটি ততই তীব্র হচ্ছিল। যারা এখানে স্নান করছিল তাদের মধ্যে কেউ একজন আমাদের পাইলট সাহেবের চেনা পরিচিত, সেই জন্যে উৎফুল্ল হয়ে চেঁচিয়ে উঠেছিল। সত্যি অসাধারণ এক দৃশ্য। ভাবতে পারিনি এই গ্রামের মধ্যে দিয়ে এসে আমরা এরকম একটা দৃশ্যের সম্মুখীন হব বলে। এই আশেপাশে পরিবেশটার মধ্যে অসম্ভব একটা শীতলতা অনুভব করছিলাম। আর জলের এই ছিটে ফোঁটা আমাদের অল্প এই বিস্তর গায়ে এসেও পড়ছিল, এতে বেশ ভালোই লাগছিল আমাদের।
আর কিছু বলবো না, এবার আপনারাও এই পরিবেশটা উপভোগ করুন। আমরা নিজেরা খুবই এক্সাইটেড ছিলাম। যে আশা নিয়ে আমরা এসেছিলাম সেই আশা আমাদের সার্থক হয়েছে। এবার চলুন বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না। আবার চলার পথে কাজের ফাঁকে যদি এরকম কোনো নতুন জায়গার সন্ধান পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কথা দিলাম। এবার বলি, এই ওয়াটারফলটির নাম হলো হাহই ঝরা ওয়াটারফল। এটি কোকরাঝাড়েরই একটা গ্রাম অভয়াকুটিতে অবস্থিত। কোকরাঝাড় টাউন থেকে এর দূরত্ব প্রায় 22 কিলোমিটার, আর যেতে সময় লাগে মোটামুটি 40 মিনিট। গুগল ম্যাপে এই জায়গাটির নাম উল্লেখ আছে।